ভাই। না না তোমার হাতটাকে চিবিয়ে খাচ্ছি। আমরা প্যারট দীপঙ্কর বলে যে ফেমাস, ওর কাছে এসছি। এত ভাল লাগছে ওনার যারা আছেন, যারা দেখাশুনো করেন, তারাও এত ভালো লোক, মুখ দেখলেই বুঝতে পারবেন। সেই আমরা যে আদব কায়দা করি তার বাইরে একটা সরল সুন্দর জীবন। আর পাখিগুলো দেখুন। দীপঙ্কর ভাই কিছু একটু আমাদের জন্য বলে দাও। মানে কোন পাখি সম্বন্ধে? হ্যাঁ, পাখি সম্বন্ধে। বা দেখুন, সবার প্রথমে বলি যে এখানে যা কিছু আছে তো সব এক্সোটিক বার্ড, কিন্তু আমরা যেরকম ইন্ডিয়াতে থাকি, তো ইন্ডিয়ার কিছু রুলস রয়েছে যেখানে মানে এখানকার যে লোকাল স্পেসিস যেগুলো, যেমন ইন্ডিয়ান রিংনেক বা আরও যে পাখি আছে, এগুলো তো আমরা রাখতে পারি না। এখানে যা কিছু আছে এক্সোটিক। আর পাখিকে আপনি তখনই ভালো কেয়ার করতে পারবেন যখন আপনি ওর ফিলটা বুঝতে চেষ্টা করবেন, কারণ ও বলতে পারে না। কারণ ওরা ওয়াইল্ডে থাকলে ওদের নিজের কমফোর্ট, নিজের কোনটা ভালো মন্দ ওরা নিজেরা সেরকম প্লেসে গিয়ে করতে পারে। কিন্তু আমরা যখন কেজে রাখবো, খাঁচায় রাখবো, যত বড় কেজই হোক না কেন, এটা কিন্তু কেজি, ওদের ইচ্ছে মতো ওরা কোথাও যেতে পারবে না। তো ওদের ফিল বুঝে, ওদের কোথায় কমফোর্ট হচ্ছে, কোনটাতে কমফোর্ট ফিল করবে, তার জন্য সেরকম পুরোপুরি না তৈরি করতে পারলেও কিছুটা সেরকম এনভায়রনমেন্ট তৈরি করা, কিছুটা সেরকম প্লেস দেওয়া, কিছুটা সেই টাইপের খাবার দেওয়া, এটাই মানে এইভাবে একটু কেয়ারিং করলে পাখি ভালো থাকবে। আর পাখি থাকলে আমি দেখেছি দীপঙ্কর ভাই, পাখি থাকলে বাচ্চারা পাখির সাথে মিশলে খুব পেটস সম্বন্ধে বা নেচার সম্বন্ধে ভালো জ্ঞান হয়, অনেক জ্ঞান হয়। ওটা যেরকম, তার সঙ্গে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমি দেখেছি, যেটা আমার ফিল হয়, এটা আশা রাখি সবারই ফিল হয়, পাখি একটা কালারফুল হয়। আপনি যখন একটা পাখির সামনে থাকবেন, আপনার দুটো দৃষ্টি, চোখের দৃষ্টি পাখির ওপরেই থাকবে, এবং পাখির যে আওয়াজ আপনার দুটো কান ধরে দেবে। পাখির সামনে থেকে আপনি অন্য কোনো, আপনার মাথায় যতই ফ্রাস্ট্রেশন থাক বা আপনার যতই চিন্তা থাক, আপনি কিন্তু অন্য কোনো চিন্তা মানে দুশ্চিন্তা আপনার মাথায় রাখতে পারবেন না। আপনার মাইন্ডটা পুরো রিফ্রেশ হয়ে যাবে, আপনার মানে পুরো রিফ্রেশমেন্ট হয়ে যাবেন একদম। বাহ, একদম। এই জন্য এই বাচ্চাদের নিয়ে এসেছি। বাচ্চারা হ্যাঁ খুব হ্যাপি। যারা পাখি পোষেন না বা রাখেন না, তারাও এরকম ছেড়ে মানুষ করুন। বাচ্চাদের সাথে সঙ্গ হবে, একটা সুন্দর সঙ্গী পাবে এবং ওদের মন ভালো হবে। ছোটোবেলা থেকে ওরা শিখবে পাখিকে কষ্ট দিতে নেই, নেচারের ডালপালা কাটতে নেই, এগুলো শিখবে। এই দুটো জিনিস মানে প্রকৃতি বলতে আমরা যেটা বুঝি গাছ, মাছ আর পাখি, আর কি বলবো, আর এগুলোকে ভালোবাসতে পারলেই তবে আমরাও আমাদের ভবিষ্যৎটা উন্নত হবে। কারণ নেচারকে যত আমরা ভালো রাখবো, আমাদের সার্বিক উন্নতি বা সার্বিক সবকিছু ঠিকঠাক ব্যালেন্স থাকবে, সব ঠিকঠাক থাকবে। একদম একদম তাই। নেচারের একটা অঙ্গ হচ্ছে পাখি, একদম বিরাট অঙ্গ, বিরাট অঙ্গ। এইগুলো দীপঙ্কর ভাইয়ের পাখি প্রচুর আছে, আমরা এখনও কিছুই দেখিনি। এখানে কাকাতুয়াটা ওপরে বসে আছে সুন্দরভাবে, আর এই দাদারাই দেখাশুনো করেন, এনারাই দেখাশুনো করেন। আপনারা জাস্ট দুটো কথা একটু বলে দিন যে পাখির সাথে থেকে আপনাদের এই কাজটা কেমন লাগে। অনেকে তো অনেক প্রফেশন করে, প্রফেশন করে কেউ কাউকে দেখি দুঃখ নিয়ে অফিস থেকে ফিরছে, কেউ খুব সুখী, কেউ সুখী না। কিন্তু আপনি পাখিদের সাথে থেকে কি ফিল করেন? পাখিদের সঙ্গে থেকে আমি ভীষণ ভীষণ নিজেকে গর্বিত মনে করি। আর সমস্ত কিছু যা কিছু শেখার, যা কিছু পাওয়ার, সব বাবুর থেকেই পেয়েছি। হ্যাঁ, বাবু মানে এখানে সারাদিন কাজ করার পরে কোনো ফ্রাস্ট্রেশন, কোনো দুঃখের কোনো জায়গা নেই। এখানে সবাই আছেন, মানে এই যতক্ষণ এর মধ্যে থাকি আমাদের অন্য কোনো চিন্তা করার সুযোগ পাই না। কারণ কোনো একটা পাখি এসে কাঁধে বসছে, কেউ খাওয়ার জন্য মানে চিৎকার করছে, তার মানে কনসেন্ট্রেশন মাইন্ড সবসময় এর ভেতরেই থাকে। এখানে থেকে অন্য কোনো চিন্তা করার কোনো জায়গা। আর ওদের মতো সরলতার জীবনের সাথে থেকে একটা কোথাও যেন সরলতায় অন্তরটা ভরে থাকে। আপনি মানে যারা আমি দেখেছি, যারা বার্ড লাভার হয় বা পাখির সংস্পর্শে থাকে, তাদের মধ্যে ক্রুয়েলটি বেশি থাকে, তারা একটু সহজ সরল হয়ে যায়। রাইট মানে এর সঙ্গে মিশতে একদম পরিবর্তন হয়ে যায়। একদম। এইটাই দীপঙ্কর ভাইয়ের সাথে আমার আজকে দেখা হলো। আমরা এখন পাখি দেখব। থ্যাংক ইউ সো মাচ, ধন্যবাদ।